ওকে, হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আজকে আমরা একটা নতুন দোকানে এসেছি, সাইবার ওয়ার্ল্ড। এটা দত্তপুকুরে আছে। এটা খুবই ভালো দোকান, এটা মানে নতুন দোকান হয়েছে। তো এখানে কম দামে আপনার চাঁদনি থেকেও সস্তায় এই দোকানে আপনি পেয়ে যাবেন রেট। যা যা জিনিস আপনার দরকার আপনি ভাইয়ের সাথে কথা বলবেন, নাম্বার দেওয়া থাকবে, জিশান আলী, মিস্টার জিশান আলী। তো ওনার সাথে আপনি কন্ট্যাক্ট করে সব কিছু অর্ডার পেয়ে যাবেন, র্যাম থেকে শুরু করে প্রসেসর, মাদারবোর্ড, গ্রাফিক কার্ড, ক্যাবিনেট দেখতেই পাচ্ছেন। এখানে মনিটর আছে, দেখতে পাচ্ছেন। সব পেয়ে যাবেন আপনি। আপনারা যদি বারাসাত বা দত্তপুকুর বা বনগা লাইনে থাকেন তাহলে মানে তাহলে আপনারা দেখতে পারেন। You were the shadow to my light. Did you feel another star? You fade away. Afraid our aim is out of sight. Wanna see you alive. আজকে আমরা এয়ার কুলার দেখতে পাচ্ছি এত। হ্যাঁ, কুলার বলতে আমার কাছে কুলার মাস্টারও পাবেন, কর্সিয়ারও পাবেন, অ্যান্ড স্পোর্টসও পাবেন, গেম ডিয়াসও পাবেন, ঠিক আছে? সবই আমাদের কাছে থাকে। এছাড়াও যদি কিছু রিকোয়ারমেন্ট সেরকম থাকে মোটামুটি আমরা সবই প্রোভাইড করি। এই যেগুলো ধরুন পপুলার মডেল আছে IC360, এটা আমরা বিলো 6000-এর মধ্যে আছে। IC240 এটা বিলো 4000-এর মধ্যে আছে, ঠিক আছে? এটা যেমন মাস্টার লিকুইড 240, এটা আপনার 6000। এটাও ধরুন 6200-300 টাকার মধ্যে আছে, ঠিক আছে? আর ধরুন এই ধরুন AG400 আছে ARGB, এটা 2200 থেকে 2300 টাকার মধ্যে। এটা ধরুন 1600 টাকা, এটা ওই 1400-1500 টাকা। মোটামুটি সবই আপনার যেগুলো রেটগুলো বললাম সেগুলো সবই হচ্ছে ধরুন মোটামুটি ইনক্লুডিং GST রেট আছে। অনেক সময় মার্কেটে রেগুলার রেট আপ ডাউন করে, কোনো সময় 1-200 টাকা বেশি বা 1-200 টাকা কম। তো আমার নাম্বার তো দেওয়াই থাকবে, আপনি আমাকে জাস্ট কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমি সাথে সাথে যেটা যে রেট আছে মার্কেটে বেস্ট রেট আছে সেটা আমি দেবো। এছাড়াও যদি দেখা যাচ্ছে যে কোনো রেট আমার চেয়ে বেশি কম আপনি পাচ্ছেন, তো আমাকে নক করবেন। আমার ক্ষমতা অনুযায়ী যতটা আমি পারবো আমি কম বেশি আমি আপনার রেটটা আমাকে দিয়ে দেবো। তো এছাড়াও যদি কোনো অন্য লিয়ারলি বা অন্য NGXT বা কিছু আপনার লাগে তো আপনি কোয়ারি করলে আমরা করে দেবো। যেগুলো আমাদের কাছে সবসময় যেসব প্রোডাক্টগুলো বিক্রি হয় সেই প্রোডাক্টগুলো মোটামুটি রেডি স্টক থাকে। এছাড়া এনি কাইন্ড অফ প্রোডাক্ট, NGXT হোক, লিয়ার i5 12 জেনারেশন পাবেন, i3 10 জেনারেশন পাবেন, i3 12 পাবেন, i3 10 পাবেন, আপনার 14 জেনারেশন i5 আছে, i7 12 আছে, ঠিক আছে? আর আমাদের ধরুন আপনার AMDর মোটামুটি যেগুলো চলে মোটামুটি ধরুন হচ্ছে 5500, 3600, 3200G, 4300G, 4600G, মানে 3200G, আপনার Ryzen 5 7000 সিরিজ, 5600X, 5600G সবই মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবিলিটি আছে, ঠিক আছে? এছাড়াও ধরুন আপনার যদি অন্য কিছু প্রোডাক্ট যেমন লাগে, যেমন হাই এন্ড প্রোডাক্ট Ryzen 9, ঠিক আছে? তো এইগুলো আমরা অন অর্ডার দিই। যেমন Core i9 যদি হয় আমরা অন অর্ডার করি মোটামুটি।
তো এগুলো চেষ্টা করছি নেক্সট এতে আমরা স্টকেই রাখার। এখন মোটামুটি যেগুলো সবসময় কাস্টমার ডিমান্ড থাকছে হ্যাঁ। Core i7 12 জেনারেশন বলুন বা 13 বলুন 14 বলুন, এগুলো মোটামুটি রাখার থাকে মোটামুটি আমাদের কাছে। হ্যাঁ। যদি মোটামুটি অন্য কোনো রিকোয়ারমেন্ট থাকে তো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে তো আমরা বলতেই পারবো, বা একদিন আগে নক করে দিলে তা ম্যানেজ করে দেবো। হ্যাঁ, আর based on- বেস্ট রেটই on- পাবেন, হ্যাঁ। চাঁদনির রেটই পাবেন, বা হতে পারে চাঁদনির থেকে কমও পেতে পারে, ঠিক হ্যাঁ। আছে? কারণ কিছু কিছু জিনিস তো কম বেশি আমরা করতে পারি। তো সব হ্যাঁ। জায়গায় যদি মনে হয় যে রেট নিয়ে একটু কোনো প্রবলেম হচ্ছে বা রেটের ব্যাপার হচ্ছে, তো সব জায়গায় রেট নিয়ে আমাদেরকে পাঠাতে পারেন। তো সবচেয়ে চেষ্টা করবো সেম রেট থেকে কম করে দেওয়ারই চেষ্টা করবো, কারণ আমরা তো বেস্ট রেটই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ। এই হচ্ছে ব্যাপার। আর কি আর যদি আপনার থেকে কোনো ইউজড কম্পোনেন্টস নিতে চায় কেউ, ইউজ কম্পোনেন্টস মোটামুটি দেখুন মাঝে মাঝে আমাদের কাছে থাকে। এবার ইউজ কম্পোনেন্টস আমাদের ভেন্ডার থাকে বিভিন্ন। তো আপনার যদি ইউজ কম্পোনেন্ট যেমন গ্রাফিক্স কার্ড বলুন বা মাদারবোর্ড বলুন, গ্রাফিক্স কার্ড তো সবসময় অ্যাভেলেবেল থাকেই। আপনি জাস্ট আমাকে নক করে দেবেন আপনার কি বাজেটে কি রিকোয়ারমেন্টে কি কি চাইছেন। হ্যাঁ। ধরুন 3060 হোক, 4090 হোক, 4080, 3090 আপনার যেটা লাগবে, হ্যাঁ। যে ব্র্যান্ডের লাগবে আপনি নক করে দিলেন। দেখা যাচ্ছে আমাদের ভেন্ডারের কাছে বা আমাদের স্টকে যদি থাকে তো সাথে সাথে আপনাকে রেট দিয়ে দিলাম, আপনি দেখে চেক করে নিলেন। মোটামুটি আমাদের কাছে যেগুলো ইউজ প্রোডাক্ট থাকে মোরালেস প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকে, কোনোটা 1 বছর বা 2 বছর। আর যদি কোনো প্রোডাক্ট দেখা যাচ্ছে যে ইউজ প্রোডাক্ট একদম মানে ওয়ারেন্টি চলে গেছে, তাও আমরা কাস্টমারকে বলি আমাদের প্লেসে নিয়ে আসতে, তো আমরা সেট করে সেটা দেখিয়ে দিই ওকে আছে কিনা। যদি দেখা যাচ্ছে না কাস্টমার বলছে আমি এখানে বানাবো না, আমি বাড়ি গিয়েই বিল্ড আপ করবো সেটাকে, তো সেক্ষেত্রেও আমরা 1 থেকে 3 দিনের আমরা টেস্টিং ওয়ারেন্টি দিই। তো তাও আমরা চেষ্টা সবসময় বেস্ট প্লেস হচ্ছে যেটা ওয়ারেন্টি আছে সে প্রোডাক্টটা মানে ইউজ প্রোডাক্ট ক্ষেত্রে আমরা সবসময় রিকমেন্ড করি আমাদের কাছে সেটা এসে ঠিকঠাক চেক করে তারপর নিয়ে যাওয়াটা, তাহলে তার পক্ষেও ভালো আমার পক্ষেও ভালো। ওকে, ঠিক আছে। আছে আমার আসুস আছে, MSI আছে, ঠিক আছে। প্লাস আপনার যেমন 3060 যেটা আছে 3060 আমার কাছে পাবেন আপনি, যেমন গিগাবাইট আছে, ইনো 3D আছে, 4060 আমার কাছে MSI রেডি আছে। আর এমডি রেডনের ক্ষেত্রে এমডি রেডনটা অ্যাকচুয়ালি আমাদের জন্য অ্যাস্ট্রক চ্যালেঞ্জার আছে আপনার, ঠিক আছে। তারপরে ধরুন RX 6600 আছে, RX 550 আছে, ঠিক আছে। তো এগুলো মোটামুটি থাকে আমাদের কাছে, ঠিক আছে। এছাড়াও যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে কাস্টমারের তো সেগুলো আমরা অ্যারেঞ্জ করে দিই, ঠিক আছে। যেমন এইটাও ধরুন RX 570 আছে, ঠিক আছে। এটাও খুব ভালো গ্রাফিক্স কার্ড, এটাও পাবেন মোটামুটি RX 50, 580 সবই মোটামুটি থাকে। এছাড়াও ধরুন আপনার যদি কোনো হাই এন্ড গ্রাফিক্স কার্ড ধরুন 4090 বা অন অর্ডার পাওয়া যাবে, অর্ডার পাওয়া যাবে বা 4070 সুপার, এইগুলো আমরা মোটামুটি 4060 পর্যন্ত সবই রাখার চেষ্টা করি। 4070 সুপার বা এইগুলো যেগুলো আছে এগুলো অন অর্ডার করি বা 4090 যদি হয়। প্লাস আমাদের কাছে একটা সুবিধাও আছে, ধরুন যে কোনো 10,000 এর উপরে যে কোনো গ্রাফিক্স কার্ড আপনি যদি নেন আমরা বাজাজ ফিনসার্ভের মাধ্যমে আমরা সেটাকে ইএমআই করে দিতে পারি ফার্স্ট অফ অল। সেকেন্ড হলে কাস্টমারের ক্রেডিট কার্ড থেকেও ইএমআই হয়ে যাবে। আর যদি ডেবিট কার্ড এলিজিবিলিটি থাকে লাইক HDFC ব্যাঙ্কে কিছু ব্যাঙ্কে দেয় আপনার করতে, তো সেক্ষেত্রে আমরা ডেবিট কার্ড দিয়েও আমরা ইএমআই করে দিতে পারি। এছাড়া যদি কাস্টমার যদি চায় যে আপনার পিসি বিল্ড করবে ইএমআইয়ের মাধ্যমে, হাই এন্ড হোক যেই হোক 10,000 অ্যাবাভ যে কোনো পিসি বিল্ড আমরা ইএমআইয়ের মাধ্যমে করে দেবো। কিন্তু ইএমআইয়ের ক্ষেত্রে কী আছে আমাদের কিছুটা রেস্ট্রিকশন আছে, যেমন লাইক ধরুন আপনার বনগার কিছু পিনকোড থেকে আপ টু মধ্যমগ্রাম বা ধরুন হচ্ছে মানে নিউ ব্যারাকপুর মানে 7,131 পর্যন্ত আমরা মোটামুটি সব জায়গায়ই আমরা ইএমআই ফিনান্স করতে পারি। তো এগুলো অ্যাভেলেবিলিটি সবগুলোই আছে। এছাড়াও যদি কাস্টমার যদি অন্য কোনো অপশনে ইএমআই মাধ্যমে করতে আচ্ছা, কেউ যদি হোম ডেলিভারি চায় তাহলে হোম ডেলিভারি বলতে দেখুন, হোম ডেলিভারি বলতে দুটো উপায় আছে। যদি আশেপাশের মধ্যে হয় দেখা যাচ্ছে এখান থেকে আশেপাশে মানে আমার এরিয়া মানে দত্তর এরিয়ার মধ্যে আপনার 10 to 15 কিলোমিটারের মধ্যে মানে হাওড়ার মধ্যে হলে হাবড়া বলুন, বারাসাত বলুন, মধ্যমগ্রাম বলুন, যদি কোনো প্রোডাক্ট জাস্ট যদি বললো যে আমার ডেলিভারি চাই, তো নর্মালি নমিনাল 50 টাকা বা 100 টাকা আমরা ডেলিভারি চার্জ নিই। আমরা দিই একজন স্টেশন টু স্টেশন সার্ভিস দিই, লাইক মধ্যমগ্রাম স্টেশন লাগলো কি বারাসাত লাগলো কি হাবড়া লাগলো কি মুসলন্দপুর লাগলো, যেখানে লাগলো আমরা মাল দিয়ে আসবো, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি কাস্টমারে দেখা যাচ্ছে যে আমার এটাকে বিল্ড করে পাঠাতে হবে, সেক্ষেত্রে আমরা বুকিং অ্যামাউন্ট আমরা চাই। কারণ বুকিং অ্যামাউন্ট চাই তার মিস হচ্ছে আমরা জিনিসটাকে খুলে পুরো বিল্ড আপ করলাম, বিল্ড আপ করে দেখানো যে আমি গেলাম, অনেক সময় কি কাস্টমার রিজেক্ট করতে হয় আমি নেবো না, সেক্ষেত্রে একটা আমরা নিই। আর ইভেন্টে যদি কাস্টমার বাইরেও নেয়, বাইরের স্টেট বলুন বা বাইরের জায়গাতেও নেয়,
তো আমার কুরিয়ার ফেসিলিটি আছে, প্রিপেড পোস্টপেড দুটোই, সরি প্রিপেড প্লাস হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারি দুটোই আছে। তো প্রিপেডও করতে পারে কাস্টমার, প্রিপেড করতে পারে, ক্যাশ অন ডেলিভারি করলে একটা বুকিং অ্যামাউন্ট আমরা নিই, বাকি টাকা যখন মাল পৌঁছাবে যেরকম কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সেটাও করতে পারে, সবকটা অপশনই আছে। আর বাইরে যেতে পাঠাতে গেলে জাস্ট হ্যাঁ। কুরিয়ার চার্জ যেটা পড়ে, যেটা কোম্পানি শো করবে সেটাই কাস্টমারকে পে করতে হবে, এক্সট্রা কোনো চার্জ বা কিছু সামথিং পে করতে হবে। ঠিক আর আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে তো দেখতেই পাচ্ছেন জেনুইন প্রোডাক্ট, প্রত্যেকটারই জিএসটি বিল পাবে, প্লাস হ্যাঁ। প্রত্যেকটা একদম সিল প্যাক প্রোডাক্ট, আপনি সামনে এসেও চেক করতে পারেন বা নিয়েও যেতে পারেন। ঠিক আছে, ওকে ওকে। তো পিসি বিল্ডে আসি, কয়েকটা পিসি বিল্ড এখন মানে পেয়ে যাবেন। যদি কোনো প্যাকেজ পিসি বিল্ড আপনারা করাতে চান তাহলে জিশান ভাইকে বলবেন, করে দেবে। আর এটা মানে টোটাল আসবে মানে লেস দ্যান 10,000-এর মধ্যে চলে আসবে। তো জিশান ভাই বলে দেবে এক একটা পার্টসের কী দাম আছে। অ্যাকচুয়ালি আমাদের কাছে সবচেয়ে কম দামে যে পিসি স্টার্টিং হচ্ছে অ্যাকচুয়ালি 6,700 টাকা থেকে, ঠিক আছে। সেটা যেমন হচ্ছে কিবোর্ড থাকবে, মাউস থাকবে, বসিয়েছি মনিটর থাকবে, আপনার মাদারবোর্ড থাকবে, সিপিইউ ফ্যান থাকবে, আপনার প্রসেসর থাকবে, র্যাম 4 GB হবে, এসএসডি 128 GB, এসএমপিএস ক্যাবিনেট দিয়ে 6,700 টাকা। এরপরের যে প্যাকেজটা আমাদের কাছে আছে যেটা সেম একই জিনিস থাকবে, ধরুন হচ্ছে প্রসেসর, আপনার হচ্ছে কিবোর্ড, মাউস, 19 ইঞ্চি মনিটর, A61 মাদারবোর্ড, সিপিইউ ফ্যান, আপনার হচ্ছে 8 GB DDR3 র্যাম, 256 GB SSD, ক্যাবিনেট উইথ এসএমপিএস, এটা টোটালে আপনার যেটা যাচ্ছে 7,500 টাকা ইনক্লুডিং জিএসটি। ঠিক এটাই যদি আপনি i3 থার্ডের জায়গায় i5 থার্ড নিয়ে নেন তখন সেটা আপনাকে দাঁড়াবে 8,400 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের ধরুন হচ্ছে প্রসেসর, অ্যাকচুয়ালি এগুলো ওল্ড প্রসেসর, রিফার্বিশড, কোম্পানি রিফার্বিশড হয়, এগুলো 1 ইয়ার ওয়ারেন্টি আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টই মানে ব্র্যান্ড নিউ, যেন মানে ধরুন হচ্ছে কিবোর্ড 1 ইয়ার ওয়ারেন্টি মানে ফ্রম মানে আপনার আমার এন্ড থেকে। থেকেও আপনি জিএসটি বিল পাবেন, আমার থেকেও ওয়ারেন্টি করাতে পারেন, বা আপনি যদি মনে হয় যে আমি কোম্পানি সার্জন জেএমএস সার্ভিস সেন্টার চাঁদনীতে অ্যাভেলেবেল আছে, আপনার ল্যাবকে অ্যাভেলেবেল আছে, জিওনি যেমন 3 বছর ওয়ারেন্টি দিচ্ছে, প্রত্যেকটারই ওয়ারেন্টি আছে। হ্যাঁ, Minimum কিন্তু কোনো product এ 1 কিন্তু বছর। প্রসেসরের কি ওয়ারেন্টি পাবো? প্রসেসরের ওয়ারেন্টি আপনার যেটা রয়েছে, অ্যাকচুয়ালি প্রসেসর তো সাধারণত খারাপ হয় না, প্রসেসর অ্যাকচুয়ালি সেলার ওয়ারেন্টি 1 ইয়ার আপনি আমার থেকে ওয়ারেন্টি পেয়ে যান। যদি দেখা যাচ্ছে যে আপনি আমার থেকে দূরের মালটা নিয়েছেন, হতেই পারে দূরের মাল নিতে পারেন, হ্যাঁ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রসেসর 1 ইয়ারের মধ্যে কোনো প্রবলেম হচ্ছে, তো আপনি জাস্ট আমাকে ধরুন অনেক দূরে, মানে আমার মানে লোকেশনে বাইরে, দেখা যাচ্ছে হ্যাঁ। আদার্স স্টেটে নিলেন বা আদার্স ডিস্ট্রিক্টে নিলেন, দেখা যাচ্ছে মেদিনীপুর নিলেন কি সাউথ চব্বিশ নিলেন, তাহলে আমাকে জাস্ট আপনি কুরিয়ারের মাধ্যমে প্রসেসরটা পাঠিয়ে দিলেন, ঠিক তার রিপ্লেসমেন্টটা আমি পাঠিয়ে দেবো। আমি যে আপনাকে পাঠাবো তার জন্য কোনো এক্সট্রা কোনো চার্জ বা কিছু লাগবে না, আপনি জাস্ট আমাকে কুরিয়ারে আপনাকে কষ্ট করে এটা পাঠাতে হবে। ঠিক যদি আছে। দেখা যাচ্ছে আপনি বাইরের স্টেটের ক্ষেত্রে হচ্ছে, হ্যাঁ। আর এর আপনি তো লোকালে যদি হয় তখন তো আপনি আমার কাছে আসলেন, আমি আপনাকে চেঞ্জ করিয়ে দিলাম। হ্যাঁ। আর বাকি যে অ্যাসপাস কমেন্ট আপনার যে কোম্পানির বাকি কোনো পার্টসের প্রবলেম হয় না। মানে কোম্পানির রুলসে যেমন যা হয় তো সেটাই হবে। হ্যাঁ। এছাড়াও আমার কাছে কিছু কিছু প্রোডাক্ট আছে, ধরুন এই i3 থার্ড একটা বললাম, ঠিক আছে, তারপরে যেমন হচ্ছে দাঁড়ানো আপনার i5 6 দিয়ে একটা সেটআপ আছে, i5 6 আছে, যেমন দেখা যাচ্ছে আপনার i5 6 তে তখন আপনার এই মাদারবোর্ডটা ধরুন হচ্ছে A61 DDR3 তে আছে, এটা যখন DDR4 এ হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ। তো ধরুন i5 6 জেনারেশন H110 মাদারবোর্ড, 8 GB DDR4 র্যাম, 256 GB বলছি। এছাড়াও ধরুন আপনার যেটা DDR3 তে যেমন সেটআপ গেল, আমাদের কাছে ধরুন আপনি যদি চান i3 4 জেনারেশন, ঠিক আছে, i3 4 জেনারেশনও পাবেন, i3 4 জেনারেশন, i5 4 জেনারেশন দিয়েও প্যাকেজ পিসি আছে। যেমন i3 4 জেনারেশন H81 মাদারবোর্ড, 8 GB DDR3 র্যাম, 256 GB SSD, 450 ওয়াট পাওয়ার সাপ্লাই, ক্যাবিনেট, এসএমপিএস, 19 ইঞ্চি মনিটর দিয়ে 7,900 টাকা ইনক্লুডিং জিএসটি। ঠিক সেটাই ধরুন আপনি দেখা যাচ্ছে এটাকে আপনি দেখা যাচ্ছে আপনি DDR3 নিলেন, DDR4 নিলেন, সেই অপশনও আমার কাছে আছে। যেমন i5 6 জেনারেশন H110 মাদারবোর্ড, 8 GB DDR4 র্যাম, 256 GB SSD, 450 ওয়াট এসএমপিএস, ক্যাবিনেট, 19 ইঞ্চি মনিটর, কিবোর্ড মাউস ধরে 13,999 টাকা। আবার এটা যদি আপনি i3 6 জেনারেশনে যান তখন সেই জিনিসটাই আপনার তখন 11,999 টাকা কমপ্লিট হয়ে যাবে। তো এরকম প্যাকেজ পিসি অনেক আছে, আপনার বাজেট অনুসারে আপনি ওকে পাঠাতে পারেন যে দাদা আমার এই বাজেটে লাগবে, তো সেই বাজেটে হবে। মানে মিনিমাম পিসি যেটা আমাদের স্টার্টিং 6,700 টাকা থেকে, আর আপনার মোটামুটি এই প্যাকেজ পিসি 13, 14, 15,000 টাকা পর্যন্ত আছে। আর আপনার যদি মনে হয় যে না আমি একদম নতুনভাবে সব কিছু দিয়ে বানাবো, তাহলে Ryzen 3 3200 দিয়ে বানাতে পারেন, আপনার 19 থেকে 19.5 কমপ্লিট প্যাকেজ পিসি হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, তো লাস্ট পিসি বিল আমরা দেখবো, সেটা হচ্ছে 3200G প্রসেসর আছে। এটা আপনার আন্ডার 20,000 বিল পিসি বিল হয়ে যাবে। তো ভাইয়ের থেকে জেনে নিই, ঠিক আছে, কত পড়বে, মানে পার্টসের কি কি এটা দাম আছে? অ্যাকচুয়ালি ল্যাব কেয়ার আছে আপনার, 22 ইঞ্চি বেজেলের ডিসপ্লে আছে, যেটা 3 বছর ওয়ান সাইড ওয়ারেন্টি আছে। ক্রুশিয়ালে 8 GB DDR4 র্যাম আছে আপনার, EVM এ 256 GB SSD, যেটা 5 বছর ওয়ারেন্টি আছে।
এইচপি কিবোর্ড মাউস কম্বো যেটা 3 বছর ওয়ারেন্টি আছে, MSI B450 মাদারবোর্ড আছে, যেটাও 3 বছর ওয়ারেন্টি আছে, এমনি 32 ইঞ্চি সেটাও আপনার মোডারলেস হচ্ছে 3 বছর ওয়ারেন্টি আছে, ফিঙ্গার্সের আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাই সেটাও 3 বছর ওয়ারেন্টি আছে, আর নর্মাল ক্যাবিনেট আছে। এই সেটআপটা অ্যাকচুয়ালি আপনার মানে বিলো 20,000 মানে 90,000 অ্যারাউন্ডের মধ্যে হয়ে যাবে ইনক্লুডিং জিএসটির মধ্যে। আর এটা ভালো, এটা ধরুন কোনো একটা বাচ্চা নতুন পড়াশোনা করছে বা কেউ অফিসিয়াল ওয়ার্কের জন্য বিলো 20,000-এর মধ্যে পিসি সেটআপ চাইছে, তো এটা খুব ভালো। এবার কেউ যদি চায় যেটা আমি 8GB-তে কনভার্ট করবো, 8GB নেবো, তো কিছু টাকা এক্সট্রা দিলে ক্যাবিনেটও 8GB হয়ে যাবে, কিবোর্ড মাউসও 8GB, সে অপশনও আছে। তো সেম যে কি আমরা মাদারবোর্ড আছে, এর মধ্যে যদি কেউ চায় যে 32 ইঞ্চির জায়গায় 56 ইঞ্চি লাগাবো, সেখানেও কিছু টাকা দিয়ে আপগ্রেড করে করতে পারে, ঠিক আছে? সব অপশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও তো গেমিং পিসি, আপনি তো গেমিং দেখালেনি, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এগুলো অ্যাকচুয়ালি এখন লোকজন চাইছে একটু বাজেট ফ্রেন্ডলি কিছু দিতে, তো আপনার বাজেট ফ্রেন্ডলিগুলো সবার অপশনগুলো আপনাকে দেখালাম আমি। ঠিক আছে। আচ্ছা, তো জিশান ভাই বলুন আপনার কাছে মনিটর কি কি আছে? মনিটর ধরুন এখানে গিগাবাইটের আমাদের G24 F2 রয়েছে, আপনার হচ্ছে জেমিনিসের 165 হার্জ আছে, ঠিক আছে? তারপর জেমিনিসের 32 ইঞ্চি কার্ভ আছে, এলজির আছে আপনার আলট্রা গিয়ারের 24 ইঞ্চি 27 ইঞ্চি দুটোই হবে আমার কাছে। আপনার এসআরের আছে, আপনার হচ্ছে এলজির আছে, এলজি নর্মাল আইপিএস ডিসপ্লে আছে, স্যামসাংয়ের হবে 24 ইঞ্চি, তারপরে ধরুন হচ্ছে এমএসআই যে কোনো আপনার 100 হার্জের আছে, ঠিক আছে? এছাড়াও ধরুন হাই এন্ডের যে কোনো আপনার যদি লাগে, দেখা যাচ্ছে 25-26 হাজার তার 30-35 হাজার টাকা যে কোনো আপনার যদি লাগে, তা আপনি সেটা আমার কোয়ারি করতে পারেন। আমি বেস্ট টু বেস্ট রেট দিতে পারি, বেস্ট টু বেস্ট রেট দেওয়ার পর যেটা আপনার হবে তো আমি অ্যারেঞ্জ করে দিতে পারি। নমিনালি আর 30 ইঞ্চি 32 ইঞ্চি যেগুলো মার্কেটে চলে